গাইস এইখানে লোকটি টাকা চুরি করে পানিতে পড়ে যায়। তার সামনে একটা পানি লড়ার শব্দ পায়। তখনই তারা বলে এর ভিতরেই হয়তো চোরটি লুকিয়ে আছে। তখন লাঠি দিয়ে তারা অনেকক্ষণ এইভাবে মারে, কিন্তু চোরের গায়ে লাগছিল না। তখন এই ছেলেটি তাড়াতাড়ি লাফ দিয়ে নামে আর চোরকে ঢোকানোর চেষ্টা করে। তখন সে বলে এটা তো একটা সুড়ঙ্গ, এই পানির নিচ দিয়ে আরেক জায়গায় সুড়ঙ্গ চলে গেছে। এটা শুনে তারা দুজন যখন চলে যায় তখন এই চোরটি বাড়িয়ে উল্টো দিকে দৌড়তে থাকে। আর তখন এই লোকটির সাথে ধাক্কা লাগে, তার কাপড় ভিজিয়ে দেয়। লোকটি বলে পুরো গাও ভিজে একটি লোক আমাকে মেরে চলে গেল। তার বন্ধুকে ডাক দেয় আর বলে আমরা চোরকে পেয়ে গেছি, চল এবার। গাইস তোমরা যদি পাকিস্তানি মজার মজার ভিডিও সবার আগে দেখতে চাও তাহলে লাইক সাবস্ক্রাইব করে রাখো।